নমস্কার বন্ধুরা, আমি শেফ আবির। Today I'm gonna show you how to make gajar ka halwa. So you wanna know how to do it? চলো pata করতে। Adding in ghee, প্রথমে দিয়ে দিলাম ঘি। Adding in green cardamom, আমরা এলাচগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। Adding in grated carrot, আমরা কোরানো গাজরগুলিকে এর মধ্যে দিয়ে দিলাম। কুক ইট অন হাই হিট ফর 15 মিনিটস, আমরা বেশি আছে 15 মিনিটের জন্য রান্না করে নেব। অ্যাডিং ইন মিল্ক, আমরা দুধ এর মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম হিট ফর 10 মিনিটস, মাঝারি আছে 10 মিনিটের জন্য এর নাড়াচাড়া করে রান্না করে নেব। অ্যাডিং ইন সুগার, আমরা চিনি এর মধ্যে দিয়ে দিলাম। কুক ইট অন মিডিয়াম হিট ফর 7 মিনিটস, মাঝারি আছে 7 মিনিট রান্না করে নিলাম। অ্যাডিং ইট পাউডার মিল্ক, গুঁড়ো দুধ আমরা এর মধ্যে দিয়ে দেবো। হ্যান্স দ্য ফ্লেভার, ট্রাস্ট মি অন দ্যাট, এটা দিলে টেস্ট আরো ভালো হয়। মিক্স ইট টুগেদার, ভালো করে এটাকে মিশিয়ে নেব। ইন অ্যালমন্ড দিয়ে দিলাম। অ্যাডিং ইন পিস্তাচিও, আমরা পেস্তা দিয়ে দিলাম। অ্যাডিং ইন ক্যাশিউ, কাজু বাদামও দিয়ে দিলাম। মিক্স ইট টুগেদার এন্ড কুক ইট ফর another 2-3 মিনিটস, একসাথে মিশিয়ে 2-3 মিনিটের জন্য এবার রান্না করে নেব। If you've seen this video so far, do give us a like and do subscribe the channel। এটা তুমি দেখে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।